হ্যাপি অ্যানিভার্সারি বর। এই ফটোটা আমাদের ফার্স্ট ডেটিংয়ের, আর সেদিন আমরা একদমই ভাবিনি যে আমরা দুজন দুজনকে সারাটা জীবন ঝেলব। দেখতে দেখতে হয়ে গেল আমাদের বিয়েটা। আমি কখন বউ হয়ে গেলাম, কখন যে তুমি আমাকে বিয়ে করে নিয়ে চলে গেলে, কিছু বোঝার সময়ই পেলাম না। শুধু মাথায় একটাই জিনিস ছিল, বিয়ের পর আমরা খুব এনজয় করব, প্রচুর ঘুরবো, প্রচুর আনন্দ করব। আর সত্যি সত্যি সেটাই করেছি, প্রচুর এনজয় করেছি, প্রচুর ঘুরেছি। আসল বিয়ের পরে যে নিজেদের একটা দায়িত্ব কর্তব্য থাকে, সেটা আমরা বিয়ের পর একদমই বুঝিনি। বুঝেছি বেশ কয়েকটা বছর পর। তার আগে পর্যন্ত আমরা শুধু এনজয় করেছি, ঘোরা ফেরা, এটা ছাড়া আর কিচ্ছু মাথায় তখন আনিনি। খুব আনন্দের সাথে আমাদের সময় কাটছে। আর এই সময়গুলোতে তুমি যে সব সময় আমার পাশে ছিলে, সব সময় আমার সাথে ছিলে, সেটা আমরা দুজনেই খুব ভালো মতনই টের পেয়েছি। ব্যাপারটা সেটা নয় যে আমরা সবসময় আনন্দের সময় কে কার পাশে ছিলাম, ব্যাপারটা হচ্ছে এটা যে আমরা যখন দুজনের পাশে ছিলাম, তখন সেটা যে কোনো সময় বা যে কোনো মুহূর্তেই ছিলাম, সুখে দুঃখে আনন্দে সব সময় ছিলাম। এইভাবে আমাদের কেটে গেল দিনের পর দিন, আর 3টে বছর আনন্দ করতে করতে, ফ্যামিলির সাথে সময় কাটাতে কাটাতে, ঘুরতে ফিরতে, নিজেরাও সময় কাটাতে, সব কিছু করতে করতে 3টে বছর কেটে গেল। সত্যি কথা বলতে আমি খুবই হ্যাপি আর খুবই লাকি যে আমি তোমাকে নিজের লাইফে বর হিসাবে পেয়েছি। কোনো দিন ভাবতে পারিনি যে আমি এতটা যত্নবান, এতটা দায়িত্বশীল আর এতটা ভালো মানুষকে নিজের লাইফে বর হিসাবে পাব। থ্যাংক ইউ সো মাচ আমার লাইফে আসার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। তুমি আমার লাইফে শুধুমাত্র সুখে নয়, এমন এমন সময় আমার লাইফে ছিলে যখন আমার তোমাকে সত্যিই খুব প্রয়োজন ছিল। সেই সময় তুমি আমাকে ছেড়ে যাওনি, সব সময় আমার পাশে ছিলে শক্ত করে আমাকে ধরে, আর সব সময় আমাকে এটাই বিশ্বাস দিয়েছো যে সব ঠিক হয়ে যাবে, আমি আছি। 3টে বছর কাটার পর আমাদের জীবনে আরেকটা আনন্দ এলো, সেটা হচ্ছে আমাদের রাজকন্যা। এই রাজকন্যাটা এসে আমাদের বুঝিয়ে দিল যে আমাদের এবার দায়িত্ব আর কর্তব্যশীল হতে হবে। আর ঠিক তাই হয়েছে। তা বলে কিন্তু আমাদের ভালোবাসাটা একদমই কমেনি। তুমি আমাকে আগে যেমন ভালোবাসতে, এখনও ঠিক সেরকমই ভালোবাসো। হ্যাঁ, এটা আলাদা কথা যে মেয়েকে একটু বেশি ভালোবাসো, আমিও তো তাই করি। তোমার থেকে বেশি আমি কিন্তু মেয়েকেই ভালোবাসি। কিন্তু জানো, তুমি যে সব সময় বলতে থাকো না যে আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না, সত্যি কথা বলতে এটা যে হয়তো সত্যি আমি তোমাকে ততটা ভালোবাসতে পারিনি বা পারবও না যতটা তুমি আমাকে ভালোবাসো। আর আমি চাইও না, আমি চাই তুমি শুধু আমাকে সব থেকে বেশি ভালোবাসো। আর তুমি যে বলো আমি তোমাকে ভালোবাসি না, সেই জন্য আজকে খুব ইচ্ছে করছে তোমাকে একটা গান শোনাতে। আর তোমাকে ডেডিকেট করে আমি এই গানটা করছি, যদিও আমার গলার আওয়াজটা অমরেশ পুরীর মতো, তাই অমরেশ পুরীর মতো এই গানে তোমাকে শুনতে হবে। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा, तुम देना साथ मेरा ओ हमनवा। জানি খুব বাজে গান করি আমি, কিন্তু শুনতে তোমাকে হবেই, কিচ্ছু করার নেই, কোনো অপশান নেই। আবার একবার তোমাকে অনেক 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 ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। এইভাবেই সব সময় আমার পাশে থেকো, আমাকে এতটাই ভালোবেসো। আর এটা কিন্তু সত্যি,
আমি কিন্তু তোমাকে সত্যি খুব ভালোবাসি। আর না, তুমি বারবার একই কথা বলবে না যে তুমি আমাকে একদম ভালোবাসো না, একদম ভালোবাসো না, একদম ভালোবাসো না। আই লাভ ইউ গো। থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ সো মাচ ফর এভরিথিং। আজ খুব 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 ভালো লাগছে তোমাকে এইসব কথাগুলো ডেডিকেট করে বলতে। যাই হোক, অনেক কিছু বললাম, একটু ইমোশনালও হয়ে গেছি। টাটা সবাইকে। আর এটা আমার বরের জন্য ছিল। লাভ ইউ, হ্যাপি অ্যানিভার্সারি।